এবারের সিজনে সবচেয়ে বেশি স্নো পড়ছে আজকে। মানে প্রায় কোথাও কোথাও মানে বিশেষ করে বাড়ি ঘরের এখানে তো অনেক বেশি পড়ছে, একেবারে প্রায় 2 ফিট 2.5 ফিটের বেশি। এই অবস্থা, এত স্নো এবছর পড়েনি। যেমন এই যে তুই ঘরের চালের ওপর থেকে এসে নেমে বাতাসে বাতাসে পড়ছে, সেগুলো মনে হচ্ছে যে একেবারে এখানে তো মনে হচ্ছে 4 ফিট, ওই কোনায় একেবারে 4 ফিটের মতো স্নো পড়ছে। গাছের এগুলো সব ডুবে গেছে অনেকটা। মানে এত স্নো এবছর পড়েনি, মনে হচ্ছিল যে স্নো আর পড়বে না। হঠাৎ করে 3 দিন না 2 দিন আগে শুনি যে স্নো আবার পড়বে। তারপরে যা অবস্থা, যে গাড়িগুলোর কি অবস্থা, মানে পুরা ঢেকে গেছে। এখানে তো প্রায় 3 ফিট 3.5 ফিট স্নো। সিঁড়িটায় মাত্র উপরটা পরিষ্কার করলাম, সব ঢাকা। যেমন এখানে আমাদের বাসার সামনে দেখেন কি অবস্থা, মানে স্নো দিয়ে একেবারে সব। মনে হচ্ছে সর্বোচ্চ স্নো, এবং এটা মনে হচ্ছে না এটাই সর্বোচ্চ স্নো এই বছরে এখানে, এবং সম্ভবত এটাই শেষ স্নো আর কি। যেহেতু মার্চ চলে, হয়তো আর পরের তেমন স্নো পড়বে না। এখনো স্নো পড়ছে, হয়তো আর একটু পড়বে। রাস্তাটা শুধু পরিষ্কার করে দিয়ে গেছে রাতের বেলা, কিন্তু সাইড ওকে এখনো তেমন পরিষ্কার করেনি, শুধু মেইন রাস্তাগুলো পরিষ্কার করা, যে কারণে গাড়ি চলতে পারছে, কোনো সমস্যা হচ্ছে না। আর এখানে তো উইন্টার টায়ার ছাড়া কেউ গাড়ি চালায় না। যেমন বাংলাদেশে যে টায়ারে গাড়ি চলে সাধারণত, ওই টায়ারটা যদি এখানে এখন গাড়ি চালায়, এখন একেবারে নৌকার মতো পিছলে চলে যাবে একদিকে। কিন্তু এই টায়ারগুলো আলাদা, এই টায়ারগুলো আলাদা হওয়ার কারণে এখানে গাড়ি চালাতে খুব বেশি সমস্যা হয় না। তো সবাই ভালো থাকবেন, পরে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।